এই যে হুয়াইয়ের একখান মাদারবোর্ড আপনারা দেখতে আসছেন, এই বোর্ডখান ভালো হইতো না। এটা আর কাছে দিছে, আমি চাইছি এই ফিটে ভালো করে হিট টিট দিছে, কাজ টাজ করছে। আর কাছে দেখতে আইসে একটা সিপিইউ গা উড়াইনা আসিল, আর আইসি আর কইছে সিপিইউ গা বল করে দিত, বল করে দিলে কাজ হয়েছে। তো আই সিপিইউ গা বল করে লাগাই দিছি, কিন্তু কাজটা হয় না। তারপর আমি চেক টেক করে দেখছি বোর্ডের মধ্যে অনেকগুণ পার্টস মিসিং আসছিল। আমি পার্টসগুলো লাগাইছি তো টাকায়। তারপরে দেখছি যে রিডিং ইএমসি সমস্যা করতে আছে, ইএমসি বল করানো হরে এই কাজটা কমপ্লিট হয়েছে। আপনারা লাইক শেয়ার ফলো করে দিয়েন। আপনারা হয় না যদি কোনো মোবাইল থায় হঠাৎ করে ডেড হয়ে গেছে, আমগরে দিয়ে আইতেন আর